চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন। নমস্কার ফ্রেন্ড, এটি একটি স্প্লেন্ডার বাইকের স্পিড মিটার প্লাস ফুয়েল মিটার। এই ফুয়েল মিটারটি, এই স্পিড মিটারটি ঠিকমতো কাজ করছে না, স্পিড উঠছে না। এর হেয়ারিং স্প্রিং খারাপ হয়ে গেছে। আমি প্রথমে দেখে নেব যে এর হেয়ার স্প্রিং ঠিকমতো কাজ করছে কিনা, কেননা হেয়ার স্প্রিংয়ের জন্যে এর কাটাটা ঠিকমতো উঠছে না। আমি হেয়ার স্প্রিংটি ঠিক করে আগের পজিশনে দিয়ে দেব, যাতে এর সঠিক মিটার ওঠে। আমি দেখেছি যে এর যখন আমরা হাত দিয়ে কোনো কিছু দিয়ে ঘোরাই, তখন 10-15 পর্যন্ত স্পিড ওঠে, কিন্তু এর একটুও কাটা নড়ছে না। আমি বিভিন্ন পার্টগুলো খুলে নিয়ে এর হেয়ার স্প্রিংটি ঠিক করব, যাতে ঠিকমতো মিটারটি ওঠে। এই হেয়ার স্প্রিং একমাত্র খারাপ হয় বিভিন্ন কারণে। প্রচণ্ড গাড়িতে প্রচণ্ড ঝাঁকি লাগলে তখন এই হেয়ার স্প্রিংটি ডিসপ্লেস হয়ে যায়। এবার দেখুন, আমি এর রেঞ্জ মিটারটি খুলছি। রেঞ্জ মিটারটি খোলার পরে তারপরে এর হেয়ার স্প্রিংটি ঠিক করব। আমি একটি টুইজারের সাহায্যে এর হেয়ার স্প্রিংটি ঠিক আগের পজিশানে নিয়ে আসব। আমি আগের পজিশানে নিয়ে এসেছি। এবার দেখুন, এই ঘোরানোর সঙ্গে সঙ্গে 10-15 পর্যন্ত মিটারটি উঠছে। তাহলে আমি হেয়ার স্প্রিং ঠিক মতো পজিশানে চলে এসছে। আমি আবার নতুন করে সেট করে দিচ্ছি। এই বাইক মিটারগুলো আমি রিপেয়ার করি। এই মিটারগুলো নতুন কিনতে গেলে অন্তত 2-2.5 হাজার টাকা খরচা হয়। সেখানে আমি খুব কম খরচে এই মিটারটি রিপেয়ার করছি। এই ধরনের মিটার আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি একটা বাইকের গ্যারেজের সঙ্গে যুক্ত। ওর বিভিন্ন রকম ইলেকট্রনিক প্রবলেম, বিভিন্ন ওয়্যারিং প্রবলেম বা বিভিন্ন মিটারের প্রবলেম, ডিজিটাল মিটার বা অ্যানালগ মিটার, এই সমস্ত প্রবলেমগুলো আমি সলভ করি, আমি রিপেয়ার করি। আমি এই মিটারটি পুরো আর একবার দেখে নিচ্ছি। কাটা লাগিয়ে আমি আগেও এই ধরনের ভিডিও করেছি, কিন্তু সেটা ছিল ফুয়েল মিটার খারাপ। এখন স্পিড মিটারটা খারাপ, অ্যানালগ স্পিড মিটারটি খারাপ, সেইটাকে আমি রিপেয়ার করছি। এছাড়াও আমি অনেক মিটার রিপেয়ার করি, আপনাদের পরপর ভিডিও দেব। আমি যেমন ডিজিটাল মিটারও রিপেয়ার করি। ডিজিটাল মিটার অনেক সময় আবছা হয়ে যায়, সেইগুলোকেও আমি রিপেয়ার করি। দেখুন, এখানে দেখুন অন্তত 10-15 পর্যন্ত হাত দিয়ে ঘুরিয়ে
কিন্তু আগে কিন্তু উঠছিল না, আগে কোনো স্পিড উঠছিল না। কারণ 10-15 পর্যন্ত হাত দিয়ে ঘোরানোর পরে যদি 10-15 পর্যন্ত ওঠে তাহলে সেই মিটারটি ঠিক আছে। যখন গাড়ির সঙ্গে লাগানো হবে তখন মিটার কিন্তু যেমন স্পিড হবে তেমনই উঠবে। এটা আপনাদের হাতের সঙ্গে আপনাকে চোখের নজরে বুঝে নিতে হবে যে কত স্পিড হাত দিয়ে ঘোরালে উঠলে তাহলে মিটারটি ঠিক থাকবে। এটা আপনাদের চোখের নজরে বুঝে নিতে হবে। দেখুন ফুয়েল মিটারটিও খারাপ আছে, মানে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছিল না জানি না আমি, কেননা সব মিটারগুলোই খারাপ। এবার ফুয়েল মিটারটি আমি ঠিক করে দিচ্ছি, কেননা এটার নতুন কভারও আমি সাইডে রাখা রয়েছে। দেখুন এই নতুন কভারটি আমি পরাবো। এই মিটারটি খারাপ হয়েছে অনেক দিন ধরে, কিন্তু আজকে আমাকে দিয়েছে রিপেয়ার করতে, তাই আমি এটি রিপেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব সামান্য একটু টেকনিক। এই টেকনিকের সাহায্যে আপনারা ইজিলি নিজেরাই রিপেয়ার করতে পারবেন, হয় টেকনিশিয়ান নাহলে নিজেরাও রিপেয়ার করতে পারেন। আমি এটাকে পুরো চেঞ্জ করেই দিলাম, কেননা এর ভেতরে একটা কয়েল পেঁচানো থাকে, সেটার সাহায্যে আর কি এইটা মিটারটি ওঠে। সেই কয়েলটা ওর ভেতরে থাকে, তার জন্য দেখুন এটা উঠছে নামছে। আমি এটাকে আর ঠিক করলাম না, এটাকে চেঞ্জ করেই দিলাম। দেখুন ফুয়েল মিটার উঠছে নামছে। দেখুন আমি এটা ভালোভাবে সেটিং করে দিচ্ছি, যেটা যেখানে ছিল সেরকমভাবে। যদি না পারেন আপনারা মার্ক করে নেবেন। আমি মার্কও করে নিয়েছিলাম যে কোন দিকে কোনটা থাকবে, কোন দিকে কানেকশান হবে, আপনারাও মার্ক করে নেবেন। দেখুন উঠছে, আমি লাস্ট চেকিং করছি, উঠছে 10-15 পর্যন্ত উঠে যাচ্ছে। আমি এর নিউ কভার উপরে লাগিয়ে দিচ্ছি, কেননা আগের যে কভারটি ছিল সেটা পুরোপুরি ভেঙে গেছে। একটু টেকনিক খাটালেই, একটু বুদ্ধি খাটালেই এটা সহজেই রিপেয়ার করা যাবে। হয়তো প্রথম দিকে হয়তো একটা দুটো হবে না, কিন্তু আপনারা 2-4টে করার পরই দেখবেন ইজি, খুবই ইজি। দেখুন উঠছে। আমি এবার ফুয়েল মিটারটি চেক করে নিই। ফুয়েল মিটারে প্লাস মাইনাস দিয়ে এবার আমি সুইচ পয়েন্টটি, যেটা ট্যাঙ্কির মধ্যে থাকে, এটা তো একটা সুইচ, ওটা একটা ভেরিয়েবল সুইচের সাহায্যে দেখুন মিটার উঠছে, ফুয়েল মিটারটি উঠছে। তার মানে পুরোপুরি মিটারটি ঠিক হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। এইবার বাইকে বসালেই একদম সঠিকভাবে চলবে। নমস্কার। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।